হাই, আমি শুভজিৎ দাস, কেরিয়ার গাইডেন্স কাউন্সিলিং স্টাডি সেন্টারের তরফ থেকে সকলকে স্বাগত আমার এই নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা শিখনের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, অর্থাৎ নেচার অফ লার্নিং। ঠিক আছে, আমি শিখন চ্যাপ্টারের উপরে দুটো ভিডিও অলরেডি ডেভেলপ করেছি। একটা হচ্ছে কি না শিখন কি, তারপরে কি না শিখনের বিভিন্ন স্তরগুলি কি কি। যদি তোমরা এই ভিডিও দুটি দেখে না থাকো তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আই বাটনে ক্লিক করে ভিডিও দুটি দেখে নেবে, না হলে আজকের ভিডিওটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে চলো শিখনের বৈশিষ্ট্যগুলি কি কি এক এক করে আলোচনা করা যাক। শিখনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলির ভিতরে প্রথমটি হলো নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। শিশুর শিখন জন্মের পর থেকে শুরু হয়, চলে আমৃত্যুকাল অবধি। অর্থাৎ শিখন হলো জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ শিখন কি না আমাদের জীবন ব্যাপী চলতে থাকে। অর্থাৎ আমাদের শিখন প্রক্রিয়া কি না একটা স্তরে থেমে থাকে না। অর্থাৎ আমরা কি না যতদিন বাঁচি ততদিন আমরা শিখে থাকি। অর্থাৎ শিখন প্রক্রিয়া আমরা যতদিন বেঁচে থাকি ততদিন কার্যকর হয়। অর্থাৎ আমরা যতদিন বাঁচি ততদিন শিখি, অর্থাৎ মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত আমরা শিখে থাকি। তাই জন্য বলছে কি না শিশুর শিখন জন্মের পর থেকে শুরু হয়, চলে আমৃত্যুকাল অবধি। অর্থাৎ শিখন হলো জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ কি না ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শিশু শেখা শুরু করে এবং সেই শিখন চলে আমৃত্যুকাল অবধি, অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত শিশু শিখে থাকে। পরবর্তী বৈশিষ্ট্যটি হলো উন্নত অভিযোজনের প্রক্রিয়া। শিখন হলো একটি উন্নত অভিযোজনের প্রক্রিয়া, যার সাহায্যে ব্যক্তি পরিবর্তিত জটিল পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান করে চলতে সক্ষম হয়। অর্থাৎ কি পরিবর্তিত পরিবেশে কি না ব্যক্তি সঙ্গতি বিধান করতে পারে। ঠিক আছে, এটা শিখনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। উদাহরণটা দেখে নেওয়া যাক। বলছে লকডাউনে আমরা এই মরণ ভাইরাস করোনা থেকে বাঁচার জন্য নিজেদেরকে এই পরিবর্তিত পরিবেশের সাথে অভিযোজিত করেছি, আর সেই জন্যই আমরা ঘরের বাইরে বের হচ্ছি না। কেননা আমরা শিখেছি বা জেনেছি ঘরের বাইরে বেরোলে আমাদের করোনায় আক্রান্ত হতে পারি। তাহলে এটা কি না আমরা জেনেছি বা শিখেছি, তারপরে কি না এই পরিবর্তিত পরিবেশে নিজেদেরকে অভিযোজিত করেছি। অর্থাৎ শিখন আমাদের কি করে না পরিবর্তিত যে পরিবেশ তাতে অভিযোজিত করতে সাহায্য করে। কেন না দেখো আমরা এক মুহূর্ত ঘরের ভেতরে থাকতে পারি না। ঠিক আছে, দেখো যদি আমরা এই বিষয়টাকে যদি না শিখতাম বা আয়ত্ত করতাম তাহলে কি করতাম না আমরা ঘরের বাইরে যেতাম। ঠিক আছে, এই ভাইরাসটাকে মানতাম না, কিন্তু আমরা নিজেরা শিখেছি এবং জেনেছি কি ঘরের বাইরে বেরোলে আমরা ভাইরাস আক্রান্ত হতে পারবো, সেই জন্য আমরা কি নিজেদেরকে ঘরের ভেতরে আইসোলেট করেছি। ঠিক আছে, এই যে অভিযোজনের প্রক্রিয়া তা কি না শিখনের ফলে হয়ে থাকে। ঠিক আছে, পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো সর্বজনীন প্রক্রিয়া। শিখন কেবলমাত্র মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, ইতর প্রাণীরাও শিখে থাকে এবং শিখন এর ফলে তাদের আচরণের পরিবর্তন হয়। অর্থাৎ কি না শিখন প্রক্রিয়া সর্বজনীন, অর্থাৎ শুধুমাত্র মানুষ শেখে না, অর্থাৎ ইতর প্রাণীরাও শিখে থাকে। যেমন দেখো উদাহরণ নিই না, সার্কাস খেলায় ছাগল দড়ির উপর দিয়ে হেঁটে চলে। তাহলে ছাগল কি জন্মানোর পরে কি দড়ির উপর দিয়ে হাঁটতে পারে না? তাহলে ছাগলকে শেখানো হয় যে দড়ির উপর দিয়ে কিভাবে হাঁটতে হয়, তারপরে সে সেটাকে আয়ত্ত করে। ঠিক আছে, তারপরে সে সেটাকে কি না দর্শকের সামনে প্রদর্শন করে থাকে। তাহলে কি না শিখন হলো সর্বজনীন প্রক্রিয়া, অর্থাৎ শিখন শুধুমাত্র মানুষের ক্ষেত্রে নয়, শিখন ইতরতর প্রাণীর ক্ষেত্রেও প্রযোজ্য। ওকে, মনে থাকবে। তারপরে বৈশিষ্ট্যটি হলো ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে শিখন আলাদা আলাদা ভাবে কার্যকর হয়। অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তি একই পরিস্থিতিতে সমানভাবে শেখে না। যে উন্নত বুদ্ধি সম্পন্ন সে তাড়াতাড়ি শিখলেও তারই সহপাঠী যদি উন্নত বুদ্ধি সম্পন্ন না হয়, তাহলে একই শিখনে
দুজনের ভেতরে তফাৎ লক্ষ্য করা যায়। অর্থাৎ কি না শিখন ব্যক্তি নির্ভর প্রক্রিয়া, একই শিখন দুজনের ভেতরে তফাৎ লক্ষ্য করা যায়। কেন না প্রত্যেকটা ব্যক্তি একই রকম ভাবে কিন্তু শেখে না, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির শিখনের ভেতরে তফাৎ লক্ষ্য করা যায়। যেমন উদাহরণটা দেখে নেওয়া যাক, কি না একই অঙ্ক বুঝতে দুইজন শিক্ষার্থীর আলাদা আলাদা সময় লেগে থাকে। দেখো একজন উন্নত বুদ্ধি সম্পন্ন শিক্ষার্থী, অর্থাৎ যাদের রোল 1, 2, 3, 4 বা 10-এর মধ্যে থাকে, তারা কি যে অঙ্কটা সহজে বুঝতে পারে, ঠিক আছে, এরকম নয় যে যারা প্রথম শ্রেণীর ছাত্র তারাই অঙ্ক বোঝে। পেছনের দিকে ছাত্ররা দেখা যাচ্ছে অঙ্ক সাবজেক্টে ভালো হতে পারে, কিন্তু কি না সেটা নির্ভর করে ব্যক্তির উপরে, ঠিক আছে। অঙ্কটা সে কত তাড়াতাড়ি শিখবে সেটা ব্যক্তির উপরে নির্ভর করে থাকে, ঠিক আছে। ব্যক্তি ভেদে শিখন আলাদা আলাদা হয়ে থাকে, ঠিক আছে। এটার মানে হচ্ছে এটা যে প্রত্যেকটা শিখনের ক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তি আলাদা আলাদা ভাবে শিখে থাকে। দেখা যায় যে কারো শিখতে বেশি সময় লাগে, কারো শিখতে কম সময় লাগে, সেই জন্য বলা হচ্ছে কি না ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। শিখন হচ্ছে ব্যক্তি নির্ভর প্রক্রিয়া, অর্থাৎ এক একটা ব্যক্তির ক্ষেত্রে শিখন এক এক রকম হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো যে শিখন লক্ষ্যমুখী প্রক্রিয়া। ব্যক্তি তার লক্ষ্য অনুযায়ী বিষয়বস্তু শিখে থাকে বা আয়ত্ত করে থাকে। অবশ্যই না আমরা কি লক্ষ্যভ্রষ্ট হয়ে যা ইচ্ছা তাই শিখে থাকি, অর্থাৎ আমাদের যা প্রয়োজন, আমাদের যেটা লাগবে আমরা সেটাই শিখে থাকি। দেখো যে যাদের এডুকেশন সাবজেক্ট আছে তারা না এই ভিডিওটা মন দিয়ে দেখবা, কিন্তু অন্যান্য সাবজেক্টের যারা তারা কি এই ভিডিওটা মন দিয়ে দেখবে না। বা যাদের সাইকোলজি আছে তারা এই ভিডিওটা মন দিয়ে দেখবা, কেন না অন্যরা দেখবে না, কারণ তাদের সেই বিষয়টা প্রয়োজন নেই। তাই জন্য কি না অন্য তারা ভিডিও দেখবে, তাদের সাবজেক্ট রিলেটেড ভিডিও দেখবে। অর্থাৎ কি না শিখন কি লক্ষ্যমুখী প্রক্রিয়া, অর্থাৎ শিখন আমাদের লক্ষ্য অনুযায়ী হয়ে থাকে। অর্থাৎ আমরা কি শিখবো সেটা পূর্বে নির্ধারিত হয়, অর্থাৎ আমাদের লক্ষ্য স্থির করে থাকে আমরা কি শিখবো না শিখবো। চলো উদাহরণটা দেখে নেওয়া যাক। যে ডাক্তার হতে চায় সে সেই লক্ষ্য পূরণের জন্য ছোট থেকে সায়েন্স নিয়ে পড়ে এবং ডাক্তার হওয়ার জন্য যা যা প্রয়োজন সেই অনুসারে সে পড়াশোনা করে থাকে বা শিখে থাকে। অর্থাৎ কি না আমরা আমাদের প্রয়োজনের তাগিদে বা আমাদের লক্ষ্য পূরণের জন্য আমরা শিখে থাকি। অর্থাৎ যে ডাক্তার হতে চায় সে তো ডাক্তার হতে গেলে যা যা প্রয়োজন বা যা যা শিখতে হবে সে তো সেটাই শিখবে, নিশ্চয়ই অন্য কিছু শিখবে না। সে নিশ্চয়ই আর্টসের কোনো বাংলা সাবজেক্ট শিখবে না, ঠিক আছে, কেননা বাংলা সাবজেক্ট শিখে বা কোনো একটা সাহিত্য পড়ে আমরা কি হতে পারি, সাহিত্যিক হতে পারি, লেখক হতে পারি, নিশ্চয়ই ডাক্তার হতে পারবো না। তাহলে আমরা আমাদের প্রয়োজনের তাগিদে যেটা প্রয়োজন আমরা সেটাই শিখে থাকি। তাই জন্য বলছে কি না শিখন হচ্ছে লক্ষ্যমুখী প্রক্রিয়া, অর্থাৎ আমাদের যা প্রয়োজন, যেটুখানি প্রয়োজন বা আমাদের লক্ষ্য যেটা সেটা আমরা কি না আমরা শিখে থাকি, ঠিক আছে। পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো সমস্যা সমাধানের প্রক্রিয়া। আমরা পরিবর্তিত পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করতে গিয়ে যা কিছু শিখি তা পরবর্তী স্তরে আমাদেরকে অভিযোজিত হতে ও সমস্যা সমাধানে সহায়তা করে থাকে। অর্থাৎ কি না শিখন হচ্ছে সমস্যা সমাধানের প্রক্রিয়া, অর্থাৎ আমাদের পূর্বের অভিজ্ঞতা আমাদের পরবর্তী কোনো পরিস্থিতি, সমস্যামূলক পরিস্থিতি যখন আমাদের সম্মুখীন হয় তখন আমরা সেই সমস্যাকে সমাধান করতে পারি। কেননা আমি যেটা শিখেছি, ঠিক আছে, সেটা আমার পূর্বের অভিজ্ঞতা এবং পূর্বের অভিজ্ঞতা আমরা কি না পরবর্তী যখন সমস্যামূলক পরিস্থিতি আমাদের সামনে আসে তখন আমরা প্রয়োগ করে সেই সমস্যা সমাধান করে থাকি। চলো উদাহরণটা দেখে নেওয়া যাক। যেমন দেখো অঙ্ক করতে গিয়ে পূর্বে আমরা যখন সমস্যায় পড়ি এবং সমস্যা থেকে বের হতে গিয়ে যে সমস্যা সমাধান মূলক আচরণ আমরা করে থাকি তা পরবর্তীতে কোনো সমস্যায় পড়লে তা সমাধানে এই পূর্বের আচরণ আমাদেরকে সহায়তা করে থাকে। অর্থাৎ কি অঙ্ক করতে গিয়ে দেখা যাচ্ছে যে কোনো অঙ্ক আমাদের বেঁধে গেছে, ঠিক আছে, সেই অঙ্কটা যখন আমরা সমস্যা সমাধানের পদ্ধতিতে এগোই তখন কি দেখা যায় একটা টাইমে সেই অঙ্কটা আমি করতে পারি। অর্থাৎ কি না যে পদ্ধতিতে আমি সেই অঙ্কটা সমাধান করলাম সেটা হচ্ছে পূর্ব অভিজ্ঞতা, ঠিক আছে। ঠিক দেখা যায় যে ওই রকমই একটা কোনো অঙ্ক যখন পরবর্তী পরিস্থিতিতে আমার সামনে আসবে তখন আমি সেই পূর্ব অভিজ্ঞতাটা কাজে লাগাবো, অর্থাৎ সেই পূর্ব অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে স্টেপ বাই স্টেপ আমি করে দেখবো যে অঙ্কটা হয় কি হয় না, তাই না। সেই জন্য বলছে কি না শিখন হলো সমস্যা সমাধানের প্রক্রিয়া। অর্থাৎ কি শিখন পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে পরবর্তী পরিস্থিতিতে যে সমস্যামূলক পরিস্থিতি যখন আমাদের সম্মুখীন হয় তখন আমরা সেই পূর্ব অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা সমাধান করে থাকি। অর্থাৎ পূর্বে শেখা বিষয়বস্তু পরবর্তীতে আমাদের কাজে লেগে যায়। সেই জন্য বলছে শিখন কি না সমস্যা সমাধানের প্রক্রিয়া।
পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি কি না, পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে শিখন সঞ্চালন। শিখনের দ্বারা অর্জিত আচরণ ও অভিজ্ঞতাকে অন্য পরিস্থিতিতে প্রয়োগ করা সম্ভব। ঠিক আছে, অর্থাৎ কি শিখন সঞ্চালন, অর্থাৎ পূর্বে শেখা বিষয়বস্তু পরবর্তীতে প্রয়োগ করাই হচ্ছে শিখন সঞ্চালন। অর্থাৎ যা আমরা পূর্বে শিখি সেটা যখন আমরা পরবর্তীতে কোনো ক্ষেত্রে প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে শিখন সঞ্চালন। অর্থাৎ শেখা জিনিসটা সঞ্চালিত হচ্ছে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে। অর্থাৎ যে জিনিসটা আমি পূর্বে শিখেছিলাম সেই জিনিসটা আমি পরবর্তীতে কোনো একটা পরিস্থিতিতে কি করছি না কাজে লাগাচ্ছি, অর্থাৎ শিখন সঞ্চালিত হচ্ছে। ঠিক আছে, যেমন দেখো নামতা শেখা পরবর্তীতে অঙ্ক করতে গিয়ে কাজে লেগে যায়। অর্থাৎ ছোটবেলায় যে আমরা নামতা শিখেছিলাম সেটা পরবর্তীতে কি হয় না কাজে লেগে যায়। ঠিক আছে, যেমন দেখা যাচ্ছে যে কি কোনো গুণ করতে গিয়ে ভাগ করতে গিয়ে, ঠিক আছে, সেগুলো কাজে লাগে। বা দেখা যাচ্ছে যে আমরা যখন কি না মার্কেটে যাচ্ছি, ঠিক আছে, 1 কিলো আলুর দাম যদি 5 টাকা হয় তাহলে 5 কিলো আলুর দাম কত আমরা গুণ করে বের করছি। ঠিক আছে, 5 5 25 টাকা, তাহলে সেক্ষেত্রে আমাদের কি না নামটা কাজে লাগছে, তাহলে শিখন কি হচ্ছে সঞ্চালিত হচ্ছে। তাই জন্য বলছে কি না শিখন হলো সঞ্চালনমূলক, অর্থাৎ কি শিখন সঞ্চালিত হয়। অর্থাৎ শিখনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে সঞ্চালনমূলক প্রক্রিয়া শিখন। ঠিক আছে, শিখনের পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো ব্যক্তি ও সমাজ নির্ভর। শিখন যেমন ব্যক্তির চাহিদার উপর নির্ভর করে তেমনি সমাজের চাহিদার দ্বারাও শিখন প্রভাবিত হয়ে থাকে। অর্থাৎ অবশ্যই শিখন কি না শিখন হলো ব্যক্তি ও সমাজ নির্ভর। অর্থাৎ কি না ব্যক্তির উপর যেমন নির্ভরশীল তেমনি সমাজের উপরও নির্ভরশীল। দেখো উদাহরণটার সাহায্যে আমি জিনিসটাকে আরো সহজ করে দিচ্ছি, চলো উদাহরণটা দেখে নিই। যেমন বলছে বর্তমান সমাজে ইংলিশের চাহিদা বেশি হওয়ার জন্য সমস্ত অভিভাবকেরা তার সন্তানদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান, আর এর জন্যই বর্তমানে সমাজে ইংলিশ মিডিয়াম স্কুলের চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে। দেখো সমাজে ইংলিশের চাহিদা বেশি, তাহলে আমি কি করব আমার সন্তানকে ইংলিশই শেখাবো। ঠিক আছে, অর্থাৎ কি যে ইংলিশ যদি সে জানতে পারে সে শুধুমাত্র ভারতের নয় সে সারা পৃথিবীর নাগরিক হয়ে গেল। তাহলে ইংলিশের চাহিদাটা বেশি সমাজে, তাহলে আমি কি করব না ইংলিশই শিখবো। তাই জন্য কি না আমাদের শেখাটা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত নয়, ঠিক আছে, সেই শেখাটা সমাজের উপরও ডিপেন্ড করে থাকে। অর্থাৎ সমাজ কি চায় না চায় সেই মতো আমরা শিখে থাকি। অর্থাৎ দেখা যাচ্ছে সমাজে ইঞ্জিনিয়ারিং ডাক্তারের চাহিদা বেশি, সেই জন্য তো মানুষ বেশি ইঞ্জিনিয়ার ডাক্তার হতে চায়। কেননা কি না ইঞ্জিনিয়ার ডাক্তার হলে কি না বেশি পয়সা ইনকাম করা যাবে, সম্মান বেশি। ঠিক আছে, সেই জন্য প্রয়োজনের তাগিদে বা সমাজের প্রয়োজনে, অর্থাৎ সমাজের যে প্রয়োজন সেই প্রয়োজন মেটানোর জন্য বা আমাদের নিজের তাগিদ থেকে সমাজকে বুঝে আমরা কি না সমাজ উপযোগী শিক্ষা গ্রহণ করে থাকি। ঠিক আছে, পরবর্তী বৈশিষ্ট্যটা কি না পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে আচরণগত পরিবর্তন। যখন ব্যক্তি কোনো সমস্যার সম্মুখীন হয় তখন সে পূর্বে শেখা অভিজ্ঞতা ও আচরণকে কাজে লাগিয়ে তা সমাধানের চেষ্টা করে থাকে। অর্থাৎ কি না পূর্বের অভিজ্ঞতা আমাদের পরবর্তীতে কাজে লাগিয়ে থাকি। ঠিক আছে, যেমন অঙ্কের উদাহরণটা দিয়েছিলাম, সেই জন্য কি বলছে না আচরণগত পরিবর্তনের প্রক্রিয়া। অর্থাৎ পূর্বে যে আচরণটা আমি আয়ত্ত করেছি সেটা কি না পরবর্তীতে আমি কাজে লাগিয়ে সেই সমস্যা থেকে বেরোতে পারি। অর্থাৎ এক্ষেত্রে কে আমাদের সহায়তা করে থাকে না শিখন। যেমন উদাহরণটা দেখে নেওয়া যাক। ধরো বাড়িতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়েছে, ড্রাইভার নেই, তুমি দেখা যাচ্ছে পূর্বে গাড়ি চালানো শিখেছিলে, সেই গাড়ি চালানো শেখাটা এই সমস্যামূলক পরিস্থিতিতে ভীষণ কাজে আসলো। তুমি গাড়ি চালিয়ে নিয়ে গেলে, গাড়ি চালানো শেখাটা ছিল পূর্ব অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এখন সমস্যামূলক পরিস্থিতিতে কাজে লাগলো, সমস্যা সমাধান হলো। অর্থাৎ কি না তোমার সিচুয়েশনটা কি ছিল না তোমার বাড়ি থেকে অসুস্থ হয়ে পড়েছে, তোমাদের ড্রাইভার নেই, কিন্তু কি না তোমাদের সেই অসুস্থ ব্যক্তিটাকে বাড়ির অসুস্থ ব্যক্তিটাকে তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু কি না কেউ নেই গাড়ি চালানোর মতো। তাহলে তুমি গাড়ি চালানো জানো, ঠিক আছে, কিন্তু তুমি রেগুলার গাড়ি চালাও না, কিন্তু সেটা কি তুমি গাড়ি চালানোটা কি পূর্ব একটা শেখা আচরণ বা পূর্ব অভিজ্ঞতা। তাহলে যখন সেই পরিস্থিতি তোমার সামনে আসলো তখন কি করলে না সেই পূর্বে শেখা আচরণটা পরবর্তীতে কাজে লাগিয়ে সমস্যাটা সমাধান করলে। ঠিক আছে, তাহলে কি হলো না সমস্যাটা সমাধানও হয়ে গেল, না পূর্বে শেখাটা কাজে লেগে গেল। তাই জন্য বলতে কি না আচরণগত পরিবর্তন, অর্থাৎ সমস্যামূলক পরিস্থিতিতে কি হয় না আমাদের আচরণের পরিবর্তন হয়ে থাকে। আমরা কি না সমস্যামূলক পরিস্থিতিতে পূর্বে শেখা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেই সমস্যার সমাধান করে থাকি। ঠিক আছে, শিখনের উল্লেখযোগ্য পরবর্তী বৈশিষ্ট্যটি কি না স্থায়ী পরিবর্তন। শিখনের ফলে আমাদের আচরণের যে পরিবর্তন হয়
তা স্থায়ী। অর্থাৎ আমি এর আগেই পূর্বের ভিডিওতে আলোচনা করেছি যে আমাদের শিখনের ফলে যে আচরণটা পরিবর্তিত হয় তা কিন্তু স্থায়ী। অর্থাৎ আজকে শিখলাম কালকেই ভুলে যাই না, তাহলে কিন্তু সেটা শিখন নয়। ঠিক আছে, শেখা জিনিস যদি আমি হট করে ভুলে যাই তাহলে কিন্তু শিখনটা কার্যকর হবে না। চলো উদাহরণের সাহায্যে দেখে নেওয়া যাক। যেমন দেখো যে ঠাকুর মন্দির দেখলে মাথা নত করে প্রণাম করা, ঠিক আছে, এটা আমরা একদম ছোটবেলায় শিখি, কিন্তু দেখো যত বড় হই আমি কি ভুলে যাই? দেখা যায় যে আমার যখন বয়স 80 হবে, ঠিক আছে, তখন কি আমি ভুলে যাবো? না। কেন না? আমি পূর্বে শিখেছি। যদি আমি ভুলে যাই, এটা কিন্তু বারবার বলছি, যদি আমি ভুলে যাই তাহলে কিন্তু আমার শেখার কোনো জায়গায় প্রবলেম ছিল বা আমার শেখাটা হয়নি। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই জন্য বলছে কি না, শিখন স্থায়ী পরিবর্তন করে থাকে। অর্থাৎ শিখন আমাদের ভেতরে স্থায়ী পরিবর্তন করে থাকে। পরবর্তী উদাহরণটা কি না, বাংলার অক্ষর জ্ঞানের সাথে সাথে রিডিং করতে শেখা। দেখো বাংলার অক্ষর জ্ঞান, তাই না, সেটা কি আমি পূর্বে শিখেছিলাম, কিন্তু যখন আমার বয়স বৃদ্ধি হচ্ছে আমি কি ভুলে যাচ্ছি? ভুলে যাচ্ছি না, তাই না? সেই জন্য বলছে কি শিখনের ফলে আমাদের যে আচরণের পরিবর্তন হয় তাহলে কি না সেটা স্থায়ী। অর্থাৎ সেই আচরণ কিন্তু আমরা হট করে ভুলে যাই না। ঠিক আছে, দেখো যারা বাংলায় রিডিং করতে পারে না, হ্যাঁ অসুবিধা হয়, কিন্তু একেবারেই কি আমরা সবকিছু ভুলে যাই? ভুলে যায় না। ঠিক আছে, দেখা যায় যে আমরা যেটা শিখি বাংলা রিডিং করা, দেখা যায় যে আমি শিখেছি, তাহলে আমি কি না আমি পরবর্তীতে যখন আমার সামনে কোনো বাংলায় কিছু দেওয়া হবে তখন আমি রিডিং করতে পারবো। এক্ষেত্রে অনেকের প্রশ্ন হতে পারে যে অনেকেই তো শেখে কিন্তু সেই শেখাটা তো পরবর্তীতে কাজে লাগাতে পারে না। দেখা যায় যখন তাকে অনেক দিন বাদে বাংলার কোনো খবরের কাগজ দেওয়া হয় সে পড়তে পারে না, কেননা সে অনেক দিন সে বাংলা কিভাবে পড়ে না পড়ে সে জানে না। তাহলে একটা জিনিস মনে রাখতে হবে কি শিখন আরেকটা জিনিসের উপরে নির্ভর করে, শিখন নির্ভর করে হচ্ছে অনুশীলনের উপর, সেটা আমি বলেছি না। তাহলে কি সে দেখা যায় যে একটুখানি দেখলেই আবার জিনিসটা তার মনে এসে, ঠিক আছে, তাই জন্য কি না বলছে কি শিখন না স্থায়ী পরিবর্তন করে থাকে আচরণ। তাহলে যদি দেখো সে যদি কিছু নাই জানতো তাহলে কি হট করে দেখলেই সে কি পারবে? পারবে না। তাহলে আর যদি দেখা যাচ্ছে কি যে সে যদি না পারে তাহলে আমি কি বলবো যে পূর্বে শেখাটা তার কার্যকর হয়নি। দেখা যায় যে যখন অ আ ক খ শিখেছে বা আকার উকার শিখেছে তখন সে সঠিকভাবে শেখেনি। হ্যাঁ এরকম কিন্তু হয় যে সঠিকভাবে যদি আমরা জানি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা কোনোদিনও জিনিসটা ভুলবো না। দেখো সাইকেল চালানো, ঠিক আছে, তুমি 10 বছর সাইকেল চালাওনি, ঠিক আছে, তারপরে তোমাকে যদি কেউ সাইকেল দেয় তুমি কি চালাতে পারবে না? যদি তুমি সাইকেল চালানোটা সঠিকভাবে জানো, হ্যাঁ হতে পারে তোমার হাত কাঁপবে, হ্যাঁ তোমার একটু ভয় ভয় লাগবে, কিন্তু তাই বলে কি তুমি একেবারে ভুলে যাবে? ভুলে যাবে। সেই জন্য বলছে কি না শিখন হচ্ছে আমাদের আচরণের স্থায়ী পরিবর্তন করে থাকে। ঠিক আছে, শিখনের উল্লেখযোগ্য পরবর্তী বৈশিষ্ট্যটি হলো সার্বিক বিকাশের সহায়ক। শিখন ব্যক্তির দৈহিক, মানসিক, প্রক্ষোভিক, নান্দনিক, বৌদ্ধিক সমগ্র দিকের পরিবর্তন ঘটিয়ে থাকে। অর্থাৎ শিক্ষার্থীকে পরিপূর্ণ করে গড়ে তোলা শিখনের অন্যতম লক্ষ্য। অর্থাৎ শিক্ষার্থীর শুধুমাত্র একটা দিকের বিকাশ করলে হবে না, শিক্ষার্থীর সার্বিক বিকাশই হলো শিখনের অন্যতম উদ্দেশ্য বা লক্ষ্য। ঠিক আছে, তাহলে আমরা শিখনের উদ্দেশ্য স্তরে আমরা এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা বুঝতে পারলাম কি না সার্বিক বিকাশের প্রক্রিয়া। ঠিক আছে, কেন না শিখন সার্বিক বিকাশের প্রক্রিয়া? না শিখন ব্যক্তির সমস্ত দিকের বিকাশ ঘটিয়ে থাকে, সেই জন্য বলা হয় শিখনকে সার্বিক বিকাশের প্রক্রিয়া। ঠিক আছে, পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো অনুশীলন সাপেক্ষ। বারে বারে অনুশীলন শিক্ষার্থীকে কর্মে দক্ষ করে তোলে। অবশ্যই, কেন না আমরা যত কাজ করব, ঠিক আছে, তত না শিখবো। ঠিক আছে, যেমন দেখো আমরা বারবার বলছি যে রিডিং পড়া, ঠিক আছে, ছোটবেলায় যখন পড়া শুরু করেছিলে তখন এক ধরনের রিডিং করতে, বাংলা রিডিং, পরবর্তীতে যখন তুমি রিডিং পড়তে শুরু করলে তখন আরো কি হয়, চেঞ্জ আসে। কেন চেঞ্জ আসে না এই জন্যই চেঞ্জ আসে না তুমি বারবার সেটা তো অনুশীলন করছো এবং সেটা তোমার দিনকে দিন সহজ থেকে সহজতর হয়ে ওঠে। ঠিক আছে, যেমন উদাহরণটা দেখে নি, বলছে কি অঙ্ককে আমরা বারে বারে অনুশীলন করি পাছে যাতে আমরা ভুলে না যাই। দেখো অঙ্ককে আমরা কি বারে বারে অনুশীলন করে মনে রাখি তো, ঠিক আছে, যদি আমরা অঙ্ক বারে বারে অনুশীলন না করতাম তাহলে কি অঙ্কটা আমার মনে থাকতো? মনে থাকতো না। তাই জন্য কি বলছে না অনুশীলন সাপেক্ষ। এবং কি একটা জিনিস এক্ষেত্রে মনে রাখতে হবে যে অঙ্ক আমরা যত বারে বারে প্র্যাকটিস করছি আমাদের অঙ্কের যে সময়, ঠিক আছে, প্রথমে দেখা যায় 1 মিনিট 2 মিনিট লাগছিল, এখন দেখা যায় 30 সেকেন্ডে হয়ে যাচ্ছে। ঠিক আছে, সেই জন্য কি নিমেষে অঙ্ক, যেমন চাকরি পরীক্ষায় আমরা করে থাকছি, ঠিক আছে, নিমেষে অঙ্ক করছি, ঠিক আছে, সেখানে 30 সেকেন্ড মাত্র একটা অঙ্কের ক্ষেত্রে টাইম থাকে, যে অঙ্কটা করতে দেখা যাচ্ছে যে 10 মিনিট লাগে। তাহলে আমাদের কি করে সেগুলো করছি না আমরা বারবার সেগুলো অনুশীলন করছি বলেই তো সেই কি না সেটা আরো সহজ হয়ে যাচ্ছে। ঠিক আছে,
শিখনের উল্লেখযোগ্য পরবর্তী বৈশিষ্ট্যটি হলো শিখনের হার। পরীক্ষায় দেখা গেছে যে আমাদের যত বয়স বৃদ্ধি হয় ধীরে ধীরে আমরা শিখনে অক্ষম হয়ে পড়ি। অর্থাৎ এটা তো সবাই জানে যে কি না, আমাদের যত বয়স বাড়ে তত কি হয়, আমাদের শিখন দক্ষতা কমে যায়, তাই না? তাহলে উদাহরণটার সাহায্যে দেখে নেওয়া যাক। যেমন কি না, তাই জন্য শিশুকালে আমরা যে পরিমাণ শিখি বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের শিখনের ক্ষমতা বহুলাংশে কমে যায়, তাই না? একদম যেমন 5 বছরের শিশু, ঠিক আছে, আস্তে আস্তে যখন পরিণমনের দিকে এগোয়, ঠিক আছে, 10 বছর হয়, 10 বছর থেকে 20 বছর হয়, ঠিক আছে, তখন একটা শিক্ষার্থীর কি থাকে না, ইচ্ছা থাকে যে আমাকে এটা শিখতে হবে, নাহলে চাকরি পাবো না। একটা ইচ্ছা, সেখানে একটা মোটিভেশনও কিন্তু কাজ করে, হ্যাঁ। কিন্তু কি তার সাথে সাথে কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে বয়স বৃদ্ধির সাথে সাথে কি হয় না, আমাদের আইকিউ কমে যায়, ঠিক আছে, হরমোনগত বিভিন্ন প্রবলেম চলে আসে, শারীরিক সক্ষমতা কমে আসে। তাই জন্য কি না, আমাদের নার্ভের যে ক্ষমতা সেটা কমে যায়, ঠিক আছে। তাই জন্য কি না, আমরা কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিমাণে কম শিখে থাকি, ঠিক আছে। শিখনের পরবর্তী উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো কি না, সক্রিয় প্রক্রিয়া। ব্যক্তি নিজে সক্রিয় না হলে শিখন সম্ভব নয়। শিখনের জন্য চাই প্রচেষ্টা, প্রচেষ্টার অভাব দেখা দিলে যথাযথ শিখন হয় না, তাই তো না। শিখনের জন্য অবশ্যই প্রচেষ্টার প্রয়োজন। দেখা যাচ্ছে শিক্ষক মহাশয় আমাদেরকে অঙ্ক শেখাচ্ছে, কিন্তু আমি কি অন্য মনস্ক, আমার কোনো প্রচেষ্টাই নেই যে আমি সেই অঙ্কটা শিখবো বা কিছু। যদি আমার জন্য কোনো প্রচেষ্টাই না থাকে বা আমার যদি কোনো ইচ্ছা না থাকে, তাহলে আমি বিষয়টা শিখতে পারবো? একদম না, শিখতে পারবো না। উত্তর কি, শিখতে পারবো না। কেন না, আমার ভেতরে কি রয়েছে, প্রচেষ্টার অভাব রয়েছে। অর্থাৎ আমি ঠিক মতো চেষ্টা করছি না, আর আমি ঠিক মতো যদি চেষ্টা না করি তাহলে আমি শিখতে পারবো না। চলো উদাহরণটা দেখে নেওয়া যাক। যেমন তুমি কম্পিউটার সেন্টারে গেলে, শিক্ষক মহাশয় তোমাকে কম্পিউটার শেখালো, কিন্তু তুমি সক্রিয়ভাবে নিয়মিত প্র্যাকটিস করলে না, তাহলে তোমার শিখন ফলপ্রসূ হবে না। অবশ্যই নাকি না, কম্পিউটার শিক্ষক তোমাকে কম্পিউটার শেখালো বা কম্পিউটার টিচার তোমাদের কম্পিউটার শেখালো, যদি তুমি সক্রিয়ভাবে সেটা প্র্যাকটিস করলে না, দেখলে না, তাহলে তোমার কি সেটা মনে থাকবে? অবশ্যই মনে থাকবে না। কি হবে না, তুমি একটা দিন পরে সেটা ভুলে যাবে, তাই না? এটা স্বাভাবিক। কেন না, তুমি তার জন্য সক্রিয়ভাবে সেটা করনি বা সেই বিষয়ে তুমি সক্রিয়ভাবে মনোযোগ দাওনি, তাই জন্য কি তুমি ভুলে যাবে বা তোমার শেখাটা হবে না। সেই জন্যই বলছি কি সক্রিয় প্রক্রিয়া, অর্থাৎ শিখন হচ্ছে সক্রিয় প্রক্রিয়া। এই জন্যই না, যত আমরা মনোযোগ দেব আমাদের শেখাটা তত সহজ থেকে সহজতর হবে। অর্থাৎ আমরা যদি মনোযোগ সহকারে কোনো বিষয় শিখি বা সক্রিয়ভাবে কোনো বিষয় শিখি, আমরা তত তাড়াতাড়ি সেই বিষয়টা শিখব, ঠিক আছে। শিখনের উল্লেখযোগ্য পরবর্তী বৈশিষ্ট্যটি কি না, প্রেরণা নির্ভর। প্রেরণা হলো ব্যক্তির মধ্যেকার অভাববোধ, যা ব্যক্তিকে কোনো কিছু করতে উৎসাহিত করে। দেখো, আমি প্রেরণা কি পরবর্তীতে ভিডিও লেকচার ডেভেলপ করব, তা আমি একটু বলে রাখি, প্রেরণা আমাদের ভেতরকার একটা অভাব, ঠিক আছে। সেই অভাববোধের তাড়নায় আমাদের ভেতরে কি হয় না, ড্রাইভ সৃষ্টি হয় বা তাড়না সৃষ্টি হয়। তারপরে আমরা উদ্দেশ্যমূলক আচরণ করি এবং উদ্দেশ্যমূলক আচরণের পরিপ্রেক্ষিতে আমরা কি না, উদ্দেশ্য পূরণ হয়ে থাকে এবং আমাদের যে প্রেরণাটা সৃষ্টি হয়েছিল সেটা ফুলফিল হয়ে থাকে। অর্থাৎ শিখন প্রেরণা নির্ভর। কেন না, আমাদের ভেতরে যত অভাববোধ সৃষ্টি হবে, যত অভাব দেখা দেবে, আমরা তত না শিখবো, ঠিক আছে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের যদি লক্ষ্য হয় স্টার পাবো, তাই না, আমরা এটা আমার অভাববোধ যে আমাকে স্টার পেতে হবে বা আমাকে ফার্স্ট ডিভিশন পেতে হবে, তাহলে আমি যেই রকম আমার চাহিদা, যেই রকম আমার নিডস, আমি সেই রকমই না শিখবো, ঠিক আছে। যার দেখা যাচ্ছে ভাই কোনো রকম পাস করলে হবে, সে কি যে স্টার পাবে তার মতো কি পড়াশোনা করবে, বা যে স্টার পেতে চায়, ঠিক আছে, তার মতো কি পড়াশোনা করবে? অর্থাৎ আমাদের ভেতরে যে মোটিভেশন বা যে অভাববোধ বা যে প্রেরণা আমাদের ভেতরে সৃষ্টি হয়, ঠিক আছে, তার উপর ডিপেন্ড করে আমরা কি পরিমাণ শিখবো, ঠিক আছে। অর্থাৎ শিখন প্রক্রিয়াকে মোটিভেশন বিশেষভাবে প্রভাবিত করে থাকে। যেমন দেখো, আমাদের বাবা মা আমাদেরকে বলে থাকেন, তুই মাধ্যমিকে ভালো রেজাল্ট কর, সাইকেল কিনে দেবো। অর্থাৎ কি না, দেখা যাচ্ছে যে আমার ভেতরে একটা সাইকেলের অভাব রয়েছে, যে আমি দেখা যাচ্ছে কোনো একটা সময় মা বাবাকে বলেছিলাম যে আমাকে একটা সাইকেল কিনে দিও,
তাহলে আমার খুব ভালো হয়, না আমার স্কুলে যেতে অসুবিধা হয়। তাহলে কি তোমার ভেতরে অভাববোধ, কেননা যদি সাইকেলটা পাও তোমার একটু আরাম হবে, তোমার হেঁটে হেঁটে স্কুলে যেতে হবে না, তাহলে এটা তোমার অভাববোধ। তাহলে তুমি সেই অভাববোধ থেকে কি না বের হওয়ার জন্য তাড়না সৃষ্টি হবে, তারপরে কি তোমার ভেতরে উদ্দেশ্যমূলক আচরণ করবে। উদ্দেশ্যমূলক আচরণ কি, তুমি ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে, এবং যখন তোমার রেজাল্ট বেরোলো দেখা যায় তুমি মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেলে, তাহলে তোমার অভাব পূরণ হলো। তাহলে কি অভাব পূরণের ফলে তোমার ভেতরে আবার কি আবার একটা নতুন মোটিভেশন জাগ্রত হবে বা নতুন একটা চাহিদা সৃষ্টি হবে, ঠিক আছে। দেখা যায় উচ্চ মাধ্যমিকে আমাকে আবার ফার্স্ট ডিভিশন পেতে হবে, তাহলে তখন আমি আবার একটা কি না কোনো একটা উপহার পাবো। তাহলে দেখো যে এই সাইকেলটা ছিল কি তোমার ভেতরে একটা অভাববোধ, ঠিক আছে। আর এই অভাববোধ থেকে কি না আমরা আমাদের প্রয়োজন মতো কি শিখেছি এবং ফার্স্ট ডিভিশন নিয়ে এসেছি, এবং যখন আমি ফার্স্ট ডিভিশন নিয়ে আসলাম তখন আমি সাইকেল পেয়ে গেলাম, তাই না? ঠিক আছে, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু, অর্থাৎ নেচার অফ লার্নিং বা শিখনের বৈশিষ্ট্য বা শিখনের প্রকৃতি। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করে উৎসাহিত করবে, কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, এবং তোমাদের যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের জন্য সেরকম ভিডিও তৈরি করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমি তোমাদেরকে অনুরোধ করবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আমার চ্যানেলে এডুকেশন সাবজেক্ট রিলেটেড, সাইকোলজি রিলেটেড বিভিন্ন বিষয়ের উপর ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা যারা এডুকেশন অনার্স করছো বা যাদের 11-12 ক্লাসে এডুকেশন আছে এবং যারা এম.এ করছো, হ্যাঁ, বা যারা সিটেট পরীক্ষা দেবে বা যারা টেট পরীক্ষা দেবে, চাইল্ড সাইকোলজি সম্পর্কে জানতে চাও, আমি আশা করি তোমাদেরকে সাহায্য করতে পারবো। সেই জন্যই অনুরোধ করছি যে তোমরা যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটির উপরে ক্লিক করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আমি এখানেই ভিডিও শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততদিনে তোমরা সকলে ভালো থাকবে। টাটা, বাই বাই।